হ্যালো হ্যালো আকাশ, আকাশ শুনতে পাচ্ছ? এই যে মিস্টার, শুনতে পাচ্ছেন? আপনাকে বলছি। হ্যালো, এই যে মিস্টার আরিফ, এই যে আমার হিরো। রুবেল শুনছো? হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আপনারা একজন আমাকে কমেন্ট করেছিলেন ভাই স্বপন নামের রিংটোনটা বানিয়ে দিন, কিন্তু ভাই স্বপন নামের রিংটোনটা কোনো জায়গায় অ্যাভেলেবল না, সেটি আপনাকে আমরা বানিয়ে দিতে হবে। তার জন্য ভাই আপনাদের কিছু বিশ্বাস হওয়ার জন্য কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছি, আপনারা প্রথমে দেখে নেবেন। তারপর যদি আপনারা নিজের নামে রিংটোনগুলো ইউটিউবে কোথাও জায়গায় না পান, তাহলে আমার কমেন্টে কমেন্ট করতে পারেন বা ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারে কল করতে পারেন। তারপর আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। সো আমার কমেন্টে বেশি কমেন্ট করুন, না ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।